हरि हराय नमो कृष्ण जादो भायो नमः किमिरांधस्य ज्ञानांजन शलाकय चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्येव च पतितानां पावनेभ्य वैष्णवेभ्यो नमो नमः नमः यं विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिसिद्धान्त सरस्वतीति नामिने शिवार्षभानवीदेवी द्वैताय कृपावधये कृष्ण सम्बन्ध विज्ञान दायिने प्रभवे नम माधुर्योज्ज्वल प्रेमार्थ श्रीरूपानुग भक्तिद श्री गौर करुणा शक्ति विग्रहाय नमस्तुते नमस्ते गौरवाणी श्रीमूर्तये दीन तारिणे रूपानुग विरुद्धाप सिद्धांत ध्वंत हारिणे नमो गौर किशोराय साक्षात् वैराग्य मुहूर्तये विप्रलम्भर सम्बोधे पादाम्बुजाय ते नमो नमो भक्ति विनोदाय सच्चिदानन्द नामिने गौरशक्ति स्वरूपाय रूपानुगवराय ते गौराविर्भाव भूमेस्तं निर्दिष्ट सज्जन प्रिय वैष्णव सार्वभौम श्री जगन्नाथाय ते नमो वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो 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 महावदन्याय कृष्ण प्रेम प्रदाय ते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरकिशे नमो हे कृष्ण करुणासिन्धो दीनबन्ध जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तुते अमतप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये शिष्याम सुंदरं कृष्णं राधालिंगित विग्रहं यशोदानंदनं नौमि श्री गोपीजन वल्लभं जयतां सुरतौपंगर मम मंदमतेर्गति मत्सर्वस्य पदं भोजौ राधा मदन मोहनौ दिव्यद वृंदारण्यकल्पद्रुमाधौ श्रीमद रत्नागार सिंहासनस्थौ श्री श्री राधा श्रील गोविंद देवौ पृष्ठालिभि सेव्यमानौ स्मरामि श्रीमान रासो रसारम्भि वंशीवत तटस्थित कर्षन वेणुशनैर् गोपीर् गोपीनाथ श्रीस्तन श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद श्री नृसिंह जय नृसिंह जय जय नृसिंह प्रह्लादेश जय पद्मामुख पद्मभृंग
नमस्ते नरसिंहाय प्रह्लादालहदायिने हिरण्यकशिपुर्वक्षशिलाटंक नखालय बागीशा जस्वदने लक्ष्मीर्जस्व च वक्षसि जस्यास्य हृदय संवित्तानि सिंह महांग भजे इतो नृसिंह परतो नृसिंह जथो जथो जामि ततो नृसिंह बहिर्नृसिंह हृदय नृसिंह नृसिंहवादी शरणं प्रवर्ते वृंदाय तुलसी देव्यै प्रियाय केशवश्च च विष्णुभक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयं उदीरयेत् श्री श्री गुरु गौरांग गंधर्विका गिरिधारी गोपीनाथ जय श्री शिष्यमान महाप्रभु जय वृंदावनावनिपते जय सोम सोम मौल्य सनंदन सनातन नारदेव्य गोपीश्वर ब्रज विलासी जुगांग्री पद्मे प्रति प्रजातरांग निरूपाधिकांगे कायनी महामाये महाजगन्नदेश्वरी नंद गोपुरसुतंग देवी पति कुरुते नमः जय श्री वृंदावन धाम की जय वृंदावन धाम वासी भक्त वृंद की जय जय श्री वृंदा देवी कुंजो की कुंज की जय जय समेत त्रिदंडी पाक धन की जय भक्त वृंद की जय सकल की अमी यथा दुग विभाजन करी सकल ही जय युक्त हूं भक्त गोष्ठी सहित गौरांग जय जय सुनिले चैतन्य कथा भक्ति लभ्य है अनेक वृद्ध हो पड़े 97 बचर पड़े इस समय अनेक भूल त्रुटि जेते पारे हे भक्तवृंद अपनारा कृपा करें आमार समस्त त्रुटि विच्छुति संशोधन करे नेबें अनेक श्लोक भूल हो जाए क्रम स्थिर थाके ना क्रम विपर्यास हो पड़े अपनारा कृपा करें आमार सकल त्रुटि विच्छुति संशोधन करे नेबें साक्षात वृंदावन धाम श्री राधा गोविंदेर लीलास्थान राधारानी ऐ धामेर अधीश्वरी वृंदावनेश्वरी राधारानी तार कृपा व्यतीत आमरा तार जे प्राणबंधु कृष्णचंद्र तार कृपा लाभ करते पारी ना श्री राधारानीर कृपा सर्वदुहारी प्रार्थनीय श्री गुरुदेव श्री राधारानी आमादेर गुरुदेव गुरुर्वे राधारानी विराजित आमरा श्री गौरधाम थेके आसछि गौरधाम वृंदावन धाम पृथक नय एक ही वस्तु तबे वृंदावन धामे माधुर्य प्रधान औदार्य और नवदेव धामे औदार्य प्रधान माधुर्य সেখানে কৃষ্ণ পরমোদার লীলা প্রকাশ করছেন রাধা গোবিন্দ মিলিত তনু মহাপ্রভু মহাবদান্য লীলা প্রদান করছেন নাম প্রেম বিতরণ করে সেই জন্য শ্রী রূপ গোস্বামী প্রভু তার প্রণাম মন্ত্রে বলছেন নম মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরক্তি সে কৃষ্ণ স্বয়ং রাধাভাব বিভাবিত হয়ে প্রেম ধন বিতরণ লীলা করছেন তার এইটি হল মহাবাদান্য লীলা কৃষ্ণ প্রেম প্রদানই হল মহাবাদান্য লীলা যে যে কৃষ্ণ প্রেম ব্রজের যে প্রেম যা কোন যুগে অন্য কোন অবতারের দ্বারা সেটা প্রদত্ত হয় নাই বিতরিত হয় নাই আজ স্বয়ং কৃষ্ণই রাধা ভাবকান্তি সবলিত মহাপ্রভু শ্রী চৈতন্য রূপে সেই প্রেম প্রদান লীলা করছেন তারই আনুগত্যে আমরা সেই গৌরধামে মহাপ্রভু আনুগত্যে আমরা বৃন্দাবনেশ্বর এবং বৃন্দাবনেশ্বরী গুণগানে প্রবৃত্ত হবার ছিল নরোত্তম ঠাকুর তিনি মহাপ্রভু প্রিয়তম তিনি নরোত্তম ঠাকুর বলছেন
श्री गौरमंडल भूमि जे बाजने चिंतामणि तार हय ब्रजभूमि बास। श्री महाप्रभुर शिक्षा प्रथमे तिनि शिक्षा प्रदान करछेन जे एई वृंदावनेश्वर वृंदावनेश्वरी एनेर कृपा किभावे तो पावा जाए तो सेटाई बोलछेन महाप्रभु। তিনি নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন, আপনি আচরি ধর্ম জীবনে শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। নিজে বলছেন যে শ্রী ভগবানের নামই একমাত্র সেই রাধা গোবিন্দ সেবা প্রদানের অধিকার প্রদান করেন, নাম কৃপা ব্যতীত আমরা সেই রাধা গোবিন্দের কৃপা লাভে সমর্থ হতে পারব না। আর এই নাম গ্রহণ করতে হলে দশটি অপরাধ পদ্ম পুরাণে বলেছেন, সেই দশটি অপরাধ শূন্য হয়ে এই নাম গ্রহণ করলে শীঘ্র শীঘ্র নামে প্রেমের উদয় হয়, নামের কৃপায় প্রেমের উদয় হয়। শ্রীমান মহাপ্রভু শ্রীমদ্ ভাগবতকে সর্বপ্রমাণ শিরোমণি বলে স্বীকার করেছেন। সেই শ্রীমদ্ ভাগবতে শ্রীমদ্ ভাগবত শ্রবণের মধ্যে শ্রীমদ্ ভাগবত শ্রবণকেই সর্বশ্রেষ্ঠ বলেছেন। সেই শ্রীমদ্ ভাগবত অবলম্বনে আমি কয়েকটি কথা বলছি, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। ভগবান বলছেন, সৃষ্টা পুরাণে বিবিধানি অজয়াত্মশক্তা বৃক্ষান সরীসৃপ পোষণ খগদন্দ শুকান তৈস্তৈর অতুষ্ট হৃদয় পুরুষং বিধায় ব্রহ্মাবলোকধীষণ মুদমাপ দেব। অর্থাৎ শ্রী ভগবান নিজ মায়াশক্তিকে অবলম্বন করে, যোগ মায়াশক্তিকে অবলম্বন করে তিনি বহু সৃষ্টি করলেন, যে বৃক্ষ সরীসৃপ পশু পক্ষী কীট পতঙ্গ বহু সৃষ্টি করেও তিনি আনন্দ লাভ করতে পারলেন না। কিন্তু যখন পুরুষ দেহ এই মনুষ্য দেহটি সৃষ্টি করলেন তখন তার বড় আনন্দ হল। কেন না, ব্রহ্মাবলোক ধীষণ, ব্রহ্মবস্তু অবলোকন করবার ধীষণা বুদ্ধি এই মনুষ্য শরীরেই প্রদত্ত হয়েছে। এই জন্য এই শ্লোকটির পরের শ্লোকেই বলছেন আমাদের গুরুপাদ পদ্মা যখনই হরিকথা বলতেন, প্রায় অধিকাংশ সময়তে এই শ্লোকটি বলতেন, লব্ধ্বা সুদুর্লভ মেদম বহু সম্ভবান্তে মানুষম অর্থদম অনিষ্টম অপিহ ধীর তূর্ণম যকেত নপতে জনমৃত্য যাবন নিত্রেয় সহায় বিষয় খলু সর্বত। এইটার অর্থ হল এই, আমরা যে মনুষ্য জন্ম লাভ করেছি এই জন্মের পূর্বে 80টি জন্ম আমাদের চলে গেছে, তাতে আমরা বৃহৎ বিষ্ণুপুরাণেই বলি শুনেছি আমরা যে জগজান অবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ত্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণ দশ লক্ষকা আর 300 লক্ষানি বসব আর 4 লক্ষানি মানবা, এই প্রকারটা ইয়ে করেছেন। অর্থাৎ 9 লক্ষবার জলজন্তু, তারপরে যে জলজন স্থাবর আলোক বিংশতি স্থাবর জন বৃক্ষ বৃক্ষ পর্বত আদি এই সমস্ত সব জন্ম হল 20 লক্ষবার। তারপরে যে আর পক্ষী জন্ম হল 10 লক্ষবার। ত্রিময় রুদ্র সংখ্যক রুদ্র হল 11 রুদ্র, 11 লক্ষবার কৃমিকীট জন্মগ্রহণ করতে হয়েছে। এই প্রকারকে হল আর 300 লক্ষানি পশব আর 30 লক্ষবার পশু জন্ম লাভ করতে হয়েছে, 9 লক্ষবার জলজন্তু, তারপর জলজন অবর স্থাবর আলক্ষ বিংশতি গাছপালা পাহাড় পর্বত এ হল 20 লক্ষবার, 29 আর 29 আর 10 লক্ষবার হল পক্ষী জন্ম, 1939 আর 11 লক্ষবার হল কৃমিকীট জন্ম, 11 50 যার 50 আর 30 লক্ষবার হল পশু জন্ম 80, এই হল 80 জন্ম। তারপরে 4 লক্ষ হল মনুষ্য জন্ম,
তো মনুষ্য জন্মের মধ্যে অনেক সময় তো অসভ্য বন্য জন্তু প্রায় মনুষ্য জন্ম কেটে গেছে, তারা নীতিও মানে না, নীতিও মানত না এবং ঈশ্বরও মানত না। নিরীশ্বর নির্নৈতিক জন্ম বলে, নীতিও মানে না, কাপড়খানা পড়তে হবে যে লজ্জা নিবারণ করবার জন্য কাপড়খানা পড়তে হবে, তার সাথে তারা সেটা মানত না, নীতিও মানত না, তারপরে তার ঈশ্বর মানে না। ক্রমে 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 নীতি মানতে শিখল কিন্তু ঈশ্বর মানে না, তাদের বলে নিরীশ্বর নৈতিক। আবার যখন নীতিও মানতে লাগলো ঈশ্বর মানতে লাগলো, তখন থেকে মনুষ্য জীবনের প্রকৃত সৌন্দর্য আরম্ভ হল। তবে কত আবার কর্ম মানে, কত জ্ঞান মানে, কত যোগ মানে, কিন্তু হরিভক্তি বড়ই সুদুর্ভব, সেইটি বিশেষভাবে আমাদের চিন্তার বিষয়। সুদুর্ভব মনুষ্য জন্ম লাভ করে আমরা যে আবার পরবর্তী সময়তে আবার এই মনুষ্য জন্ম লাভ করতে পারব, তার কোন নিশ্চয়তা গ্যারান্টি কেউ দেন নাই। শাস্ত্রে কর্মানুযায়ী আমাদের বিভিন্ন ধ্বনি লাভ করতে হয়। ডারউইন বলে একজন ছিলেন, তিনি বলতেন ইভলিউশন থিওরির কথা, ক্রমবিকাশবাদ, কিন্তু এখন আবার সেটা বদলে গেছে। এখন সকলে বুঝেছেন কর্মানুযায়ী মনুষ্য জীবন থেকেও অধঃপতন হয়, কীটপতঙ্গ জন্ম হয়, বিস্তার কৃমি কীট হয়ে জন্মগ্রহণ করতে হয় যদি ভগবানের আদেশ মতন না চলা যায়। এবার যাই জন্যই বলছেন এই সুদুর্ভা মনুষ্য জন্ম লাভ করে, এই মনুষ্য জন্মই আবার পরমার্থপ্রদ, অন্য কোন জন্মে আমরা পরমার্থ লাভ করতে পারি না। পরমার্থ মানে হল পরম প্রয়োজন, পরম প্রয়োজন যে কৃষ্ণ প্রেম, সেটা আমরা অন্য কোন জন্মে লাভ করতে পারি না, একমাত্র মনুষ্য জন্মই পরমার্থপ্রদ। কিন্তু এই জন্মটি ক্ষণভঙ্গুর, পদ্মপত্রস্থিত নিরবত। এই জন্যে যারা প্রকৃত বুদ্ধিমান, ধীর বিচক্ষণ বুদ্ধিমান, তারা তাদের চিন্তাধারা হয় এই প্রকার, যেহেতু এই মনুষ্য জন্মই পরমার্থপ্রদ, সুতরাং পূর্ণং যকেত ন পকেত ন মৃত্যু যাবন নিশ্চয় সায় বিষয় খলু সর্বদর্শিয়া, জড় বিষয় রূপ রস শব্দ গন্ধের স্পর্শ, এটা জড় বিষয় বলে। এই জড় বিষয় পাঁচটি জড় বিষয় সব জন্মেই এটা ভোগ করা যেতে পারে, কিন্তু এই পরমার্থ লাভের যে জন্যে নিশ্চয় পরমমঙ্গল লাভের জন্য এক এই মনুষ্য জন্ম ছাড়া আর অন্য কোনো উপায় নাই। সুতরাং যত শীঘ্র পারো সেব গোবিন্দ চরণ, এই জন্য বলছেন তূর্ণং যথেত, কালমাত্র বিলম্ব না করে পরমার্থ লাভের জন্য যত্নবান হও, পরম প্রয়োজন লাভের জন্য যত্নবান হও। এই জন্যে আমাদের এই মনুষ্য জীবনের জীবনটি কখনো হেলায় নষ্ট করা উচিত নয়। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা এই বিচারটি করেন যে কালমাত্র বিলম্ব না করে আমরা পরমার্থ লাভের জন্য যত্নবান হব। আমাদের দেশের থেকে বিলাতে তারা সমস্ত বড় বড় বৈজ্ঞানিক রয়েছেন, সকলেই আমাদের দেশের লোক, সে তাদের কাছে বিজ্ঞান অনুশীলন করতে যায়, নানা প্রকার বৈজ্ঞানিক বিচার তারা গ্রহণ করতে যায়, কিন্তু পরমার্থ বিজ্ঞানটি হল আমাদের যে প্রয়োজন সেইটি আমাদের বিশেষভাবে অনুভব করা দরকার। সকল দেশের এই যে প্রয়োজন, দেখুন এই আমাদের যে হস্তপদাদ ইন্দ্রিয় ভগবান দিয়েছেন, একটা জিনিস আছে সেটা যদি এখান থেকে উঠে যায় তাহলে এসব মৃত সব হয়ে যায়, এর কোনো ক্ষমতা থাকে না। কিন্তু সেই আত্মার বিচারটি কি, সে আমরা বৈজ্ঞানিকদের মধ্যে সেই বিচারটা আমরা বিচার করতে দেখি না।
তারা সমস্ত সৎকুচ্ছেন সবই করছেন বটে, কিন্তু আত্মার বৃত্তিটা কি সেই বিষয়টাই আমাদের, যে মহাপ্রভু নিজজন ভগবানের নিজজনগণ তারাই ব্যাসসুখাদি মহাজনগণ, সেই বিচারটা আমাদের প্রদান করেছেন যে আত্মার ফাংশনটা কি। অন্যান্য ইন্দ্রিয় যার যে থাকলে অন্যান্য ইন্দ্রিয়ের বল থাকে, বল বুদ্ধি প্রভৃতি যা কিছু বলেন সমস্ত সব থাকে, সেই জিনিসটা না হলে কোনো কিছু কোনো কাজের হয় না। সেই জিনিসটার সম্বন্ধে বিশেষভাবে আমাদের কি আলোচনা করা কর্তব্য নয়, এইটি আমাদের বিশেষ বিচার। এই আত্মার বৃত্তি সম্বন্ধে আমাদের মহাজনগণ তারা যে সমস্ত কথা বলছেন সেই সমস্ত আমাদের পুনঃ পুনঃ আলোচ্য বিষয়, সেইটি আমাদের যে পরম ধর্ম এই কথাটা এই শ্রীমদ্ ভাগবতে বলছেন। শ্রীমদ্ ভাগবত প্রথমে বলছেন ধর্মটি হলেন প্রজ্জ্বত কৈতব পরম ধর্ম, শ্রীমদ্ ভাগবতে নির্মিত হয়েছে। প্রজ্জ্বত মানে প্রকৃষ্টরূপে উদ্ধৃত তিরস্কৃত হইয়াছে, কৈতব কপটতা যাহা হইতে আমরা গতকাল বলেছিলাম যে এই পরম ধর্মটি শ্রীমদ্ ভাগবতে নির্মিত হয়েছে, তাতে কোনো কপটতা আত্মবঞ্চনা বড় বঞ্চনা এ সমস্ত সব নাই। কপটতা হল বলেছেন আমাদের কবিরাজ গোস্বামীর কথা আমি বলেছিলাম, সেটা অজ্ঞানতম অজ্ঞান অন্ধকার, সেইটি হল কৈতব কপটতা। সেটা কৃষ্ণ আর কৃষ্ণ ভক্তি ছাড়া অন্য যা কিছু কামনা বাসনা সেইগুলো কপটতার মধ্যে সবই। সেই জন্য আমরা আত্মেন্দ্রিয় প্রতিবঞ্ছা ও কৃষ্ণেন্দ্রিয় প্রতিবঞ্ছা এই দুটোর দৃষ্টি কবিরাজ গোস্বামীর আনুগত্যে আমরা প্রদর্শন করেছিলাম। আমাদের শাস্ত্রে বলেছেন যে আহার ও নিদ্রা ভয়মৈথুনঞ্চ সামান্য মেয়ত পশুবীর নরানাং ধর্মহিতেষাং অধিক বিশেষ ধর্মেণ হীনা পশুভীর সমানা। তার অর্থ হল এই আহার নিদ্রা ভয় এবং সন্তান জন্ম সন্তান উৎপাদন আদি, এটা পশু পক্ষী কীটপতঙ্গ এবং মনুষ্য সকলেরই আছে। এই চারটে নিয়ে মনুষ্য গর্ব করতে পারেন না, আমরা পশু যুগের মধ্যে শ্রেষ্ঠ, পশু হতে শ্রেষ্ঠ আমরা, এ সকলের মধ্যে আছে। ধর্মই হল বৈশিষ্ট্য হল ধর্ম নিয়ে, সেই ধর্মহীন মানব পশু অপেক্ষা অধম। শ্রীমদ্ ভাগবতে সেই পরম ধর্মের কথা বলেছেন, আর এই শ্রীমদ্ ভাগবতেই যে পরম সত্য বাস্তব বস্তু, যিনি পরম মঙ্গলপ্রদ এবং আমরা যে তপত্রয়ে জ্বলে পড়ি মরছি সেই তপত্রয় উন্মূলক তপত্রয় উন্মূলন করে দেন, এইটি শ্রীমদ্ ভাগবতে বিশেষভাবে বর্ণিত হয়েছে। আর বলছেন এই শ্রীমদ্ ভাগবত প্রথমে নারায়ণ মুনি তিনি চতুর্শ্লোকী আকারে এই শ্রীমদ্ ভাগবত বলেছিলেন, সেইটি ব্যাসদেব 18,000 শ্লোক রূপে শ্লোকে বিস্তৃত করে বর্ণন করেছেন। এজন্য ধর্ম প্রচিত হইত উত্তর পর্ম নির্মৎসর অনাংশতং, আর এই ধর্ম নির্মৎসর সাধু ব্যতীত এই ধর্মের মর্ম অনুভব করতে পারবেন না। নির্মত মৎসরতা মানে হল পরস্বীকাতরতা। আমাদের গুরুদেব বলছেন কাম ক্রোধ লোভ মোহ মদ অত্যন্ত প্রবল হলে তাকে মাৎসর্য আসে, পরস্বীকাতরতা পরহিংসা এই সমস্ত আসে তাতে। তা বলছেন পরিচিত ধর্ম পরিচিত হয়েছে পরম নির্ণয় বেদং বাস্তমাত্র বস্তু শিবদং তপত্রোদন। এই শ্রীমদ্ ভাগবতে প্রথম শ্লোকে বলছেন সত্যং পরং ধীমহি, গায়ত্রী ব্যাখ্যান যাই শ্রীমদ্ ভাগবত আরম্ভ হয়েছে, তাতে পরম সত্য সেইটি হল সম্বন্ধ। আর ধীমহিতে হয়তো অভিধেয় প্রয়োজন সমস্ত ধীমহিতে রয়েছে, সেই পরম সত্য বস্তুই যে একমাত্র বাস্তব বস্তু। অধিকাংশ অনেক সময় বাস্তব শব্দের অর্থ অনেক অন্যরকম করেন, কিন্তু বাস্তব হল যে যেটি
প্রকৃত সত্য সেটিকেই তো বাস্তব বলা হয়। এর থেকে সত্য আর কিছু নাই, পরম সত্য বস্তু। সেই বাস্তব বস্তু জাতীয় জানানো হয়েছে আর বেদম বাস্তব শ্রীমদ ভাগবত মহামুনি কৃতে কিংবা পরেশ্বর এই মহামুনি নারায়ণ ছিল। নারায়ণ প্রথমে চতুষ্ঠের বিবর্তন করেছিলেন, তারপরে বেদব্যাস একাশর হাজার শ্লোকরূপে বর্ণন করেন। তো অন্য শাস্ত্রের প্রয়োজন কি? এই শ্রীমদ ভাগবতকে সর্বতভাবে আশ্রয় করা কর্তব্য। শ্রীমদ ভাগবত মহামুনি কিংবা পরের ঈশ্বর, ঈশ্বরের ঈশ ভগবান সত্য সত্য যদি সুষ্ঠুভাবে এই শ্রীমদ ভাগবত শ্রবণ করা যায়। মহারাজ পরীক্ষিত সব দিন শ্রবণ করেই তিনি দিব্যগতি লাভ করলেন। সেটি বলছেন যে পৃথিবী সুতৃবী তৎক্ষণাৎ, অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যে সেই পরমবস্তু, যে পরম সত্য বস্তু লাভ করতে পারেন। একটি মঙ্গলাচরণ শ্লোক বলা হয়। প্রথম হল নমস্কার শ্লোকে পরম সত্য আমরা ধ্যান করি, ধ্যান ধ্যানকারীর বহুত্ব, মানে পরম সত্য এক অদ্বিতীয় বস্তু, তিনি স্বতঃসিদ্ধ জ্ঞানময় বলেছেন। সেই সত্যটাই হল পরম সত্য বস্তুই হল বাস্তব বস্তু, সেই বাস্তব বস্তুই হলেন কৃষ্ণ, তিনি সর্বেশ্বরেশ্বর, তিনি হলেন বাস্তব বস্তু। তার আরাধনাতেই পরম মঙ্গল লাভ হয়। যেন শিবদ তিনি মঙ্গলপ্রদ বললেন, আর সেইটি আমাদের তাপত্রয়ের যে আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এই যে তাপত্রয় এর মূল পর্যন্ত উৎপাটন করে দেন। এই বাস্তব বস্তুই বস্তুর আরাধনাতেই তাপত্রয়ের মূল উৎপাটিত হয়ে যায়, আরাধনার আভাসেই হয়ে যায়। আরাধনাতে সাক্ষাৎ পরম প্রয়োজন প্রেম লাভ হয়। যে তৎক্ষণাৎ অতি অল্প সময়ের মধ্যেই শ্রী ভগবান তিনি আমাদের হৃদয়ের মধ্যে অবরুদ্ধ হয়ে যান, আটক করে যান। যেমন বিল্লমঙ্গল বলেছিলেন, বিল্লমঙ্গলকে বিল্লমঙ্গল যখন অন্ধ হয়ে যান, কৃষ্ণ নিজেই তাকে হাত ধরে ধরে পর্দা কাটে বলছেন। তা বিল্লমঙ্গল আবার মাঝে মাঝে কৃষ্ণ তিনি আবার তাকে এমনি ছেড়ে দিতেন। তাহলে উনি বলছেন যে আচ্ছা তুমি তো আমার কাছ থেকে পালাচ্ছ, কিন্তু আমার হাত ছেড়ে দিয়ে তোমাকে পালাচ্ছ বটে, কিন্তু আমার এই হৃদয় থেকে পালাও, দেখিনি কেমন তোমার শক্তি। তিনি হৃদয়ে এমন করে আরো অবরুদ্ধ করে রেখেছেন, সেখান থেকে পালানোর পর নাই। কিছু অবরুদ্ধ করা যায় না, ভক্তির একটি ডিভেশন একটা ডেফিনেশন রয়েছে, একটা সূত্র রয়েছে। বলছেন ভক্তি হলেন ছয় প্রকারের ক্লেশগ্নি শুভদা সুদূর্ভবা মুখ্য লঘুতাকৃত আর সান্দ্রানন্দ বিশেষ আত্মা শ্রীকৃষ্ণ কর্ষিণী তসা রাধারানীর হাদিনী শক্তির অংশ হলেন ভক্তি, ভক্তিদেবী। সেই ভক্তিদেবী হলেন শ্রীকৃষ্ণাকর্ষিণী, কৃষ্ণ হলেন সর্বাকর্ষক, আবার কৃষ্ণকেও আকর্ষণ করেন সেই ভক্তিদেবী, তাঁরই শক্তি, ভগবানের শক্তি তাকে আকর্ষণ, শ্রীকৃষ্ণাকর্ষিণী চষা। তাই বিল্লমঙ্গল বলেছিলেন, বিল্লমঙ্গল তো সেই ভক্তি বলে ভগবানকে হৃদয় অবরুদ্ধ করে রেখেছেন, তাই বলছেন যে তুমি আমার হাত ছেড়ে দিয়ে পালাচ্ছ বটে, কিন্তু আমার এখান থেকে হৃদয় থেকে পালাও, দেখিনি কেমন তোমার শক্তি। অর্থাৎ ভক্তের এটা ভগবানের প্রতি যে তার প্রেমের একটি প্রেম বিলাসের একটি অপূর্ব মাধুর্য সম্বন্ধে কথা এটা। এই শ্রীমদ ভাগবতের প্রথমেই মঙ্গলাচরণ শ্লোকে প্রথমে নমস্কার তবে বস্তু নির্দেশ করলেন। এই বস্তু এই প্রকার হচ্ছে কৃষির ভূবাচক শব্দ নষ্ট নির্বৃত্তিবাচক তয়ের ঐক্যং পরম ব্রহ্ম কৃষ্ণ ইত্যপি ধীয়তে। কৃষি ধাতু আকর্ষক সত্যবাচক, মহা সেই ওকে কি বলে চুম্বক মহাচুম্বক, একটি মহাচুম্বক, সেই যেমন আকর্ষণ করে নেয়, লোহাকে আকর্ষণ করে নেয়,
তাই বলছেন যে ঋষির ভূবাচক আকর্ষক সত্তাবাচক আর ন কৃষ্ণ ন নির্বৃতি, নির্বৃতি হল পরমানন্দ, পরমানন্দ বাচক নির্বৃতি, তয়ের ঐক্যম কৃষ্ণ, এটা ঐক্য হল কৃষ্ণ শব্দ, কৃষ্ণ সকলকেই আকর্ষণ করেন, আকর্ষণ করে তাকে পরমানন্দ প্রদান, তিনি আনন্দময়, তিনি সকলকে আকর্ষণ করে পরমানন্দ প্রদান করেন, সেই কৃষ্ণকে, কৃষ্ণকেও পাওয়ার হল কৃষ্ণই দিয়েছেন ভাদিনীর দ্বারা, কৃষ্ণ ভাদিনী করায় কৃষ্ণের রস আস্বাদন, ভাদিনীর দ্বারা কৃষ্ণ করেন ভক্তকে পোষণ, এই কৃষ্ণ হলেন পরম ব্রহ্ম। বৈষ্ণব বলছেন রস বৈষব রসং সেবায়ং লব্ধ আনন্দী ভবতি, এসব সেবান আনন্দয়াতি, এসা হি এবং আনন্দয়াতি, বলছেন রস হল আনন্দময়, কৃষ্ণ হলেন আনন্দময় বস্তু, রস বৈষব সেই ভগবান তিনি হলেন আনন্দময়, সেই আনন্দময় তিনি যে আনন্দ প্রদান করেন সেই আনন্দ লাভ করেন, রস বৈষব রসং হি এব অয়ং, আমার জীব জীবাত্মা তিনি আনন্দী হতে পারেন, যেমন ধন লাভ করে ধনী হয় সেই প্রকার কৃষ্ণ প্রদত্ত যে আনন্দ সেই আনন্দ লাভ করে জীব আনন্দী হতে পারেন, এবং হয়ে তিনি আবার অন্যকেও আনন্দ দান করতে পারেন, কৃষ্ণ যেমন নিজে আনন্দ আস্বাদন করেন অন্যকেও আনন্দের হাদিনীর দ্বারা আনন্দ দিচ্ছেন, তেমনি ভক্ত তিনি নিজে আনন্দ লাভ করে প্রেমানন্দ লাভ করে তোমার অন্যকেও সেই প্রেমানন্দ দিতে পারেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে স্বয়ং আনন্দময় কৃষ্ণ তিনি, তা আমরা তার তাতে তিনি সকলকে আকর্ষণ করেন, কিন্তু আমরা তো আকৃষ্ট হতে পারি না, পাচ্ছি না, কেন এত নাম করছি এত করছি, অনেকেই আমরা বলে থাকি এই প্রকারকে, এক একজনের লক্ষাধিক নাম করছেন, আমাকে আমাদের মায়াপুরের একজন ভক্ত তিনি পূজ্যব শ্রীধর মহারাজের শিষ্য, তিনি বলছেন যে আমি 2 লক্ষ নাম করেছি মহারাজ, আমি 3 লক্ষ নাম করার চেষ্টা করছি, তাকে বুঝলাম। আবার মাঝে একদিন তার একটু ক্রোধ দেখে আমি বললাম যে ভক্ত ভক্ত হন, আপনি তো 2 লক্ষ 3 লক্ষ নাম করলেন, তা তো ক্রোধ আসে কেন, সে নাম করে আমরা বলতে পারি যে কেন আমাদের হয় না, তা আমরা একটা দৃষ্টান্ত দিয়ে এখানে যে মহাচুম্বক একটি রয়েছে, চুম্বক পাথর একটা রয়েছে মাত্র বড় চুম্বক, আর একটা লোহা রয়েছে, লোহাটা মরচে ধরে আছে, সেই জন্য লোহাটার থেকেও এত বড় চুম্বকের কাছে কোথায় লোহা আপনার থেকে লেগে যাবে তা লাগে না, তা আমরা এই দৃষ্টান্ত দিয়ে দেখাই যে আমাদের আত্মার উপরেতে কতগুলো এই প্রকার আছে, বুভুক্ষা মুমুক্ষা এবং সিদ্ধিস্পৃহা ভুক্তি মুক্তি সিদ্ধি কামন, অর্থাৎ কবিরাজ গোস্বামীর ভাষায় আত্মেন্দ্রের প্রতিবাঞ্ছা স্থূলভাবে বা সূক্ষ্মভাবে রয়েছে, এইগুলো হল মরচে, যেমন লোহাতে মরচে ধরে গেলে যেমন লোহাটা টক করে চুম্বক পাথরে লেগে যায় না, সেগুলো আমাদের উপরে তো এই প্রকার মরচে ধরে আছে, এই যে ভুক্তি মুক্তি সিদ্ধি স্পৃহা এইগুলো ভয়ানক জিনিসের আত্মেন্দ্রীয় প্রতিবন্ধার মধ্যে ধরেছেন সব, এই থাকার জন্যে আমরা ভগবানের ওই আকর্ষণের আকর্ষণটা অনুভব করতে পারছি না, তার পথ পদ্মে ছুটে যেতে পারছি না, যেমন মহাপ্রভু তিনি চলেছেন, তিনি যমুনাকে দর্শন কি বলে সিন্ধু নীলাচলের যে সমুদ্র নীল সমুদ্রকে দর্শন করছেন, নীল যমুনা জল এবং চটোপাধ্যায় দর্শন করছেন, যে গোবর্ধন পর্বত দর্শন করছেন, করে মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে কাহা কৃষ্ণ প্রণনাথ মুরলী বদন, কাহা যাম কাহা পাম ব্রজেন্দ্র নন্দন, কাহারে কহিব ব্যথা কেবা জানে দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বেনু ফাটি মর বুক, এই বলতে বলতে চোখের জলে বুক ভাসাচ্ছেন, সেই জল আবার বালুতে স্রোত হয়ে যাচ্ছে, এই প্রকার তিনি মহাপ্রভু ছুটেছেন, আমাদের কেন প্রকার হয় না, কেন তো আমরা পাই না, কেন এটা আমাদের ইয়ে হতে পারে, এই সমস্ত থাকবার জন্যে মরচে, লোহার মরচের কথাটা সকলে মনে রাখবেন, যে মরচে হল
এই গুণ অত্যন্তের প্রতিবান থাকে বলে আমরা অগ্রসর হতে পারি না, ভগবানের পাদ পদ্মে সংলগ্ন হতে পারি না। এই জন্যে সংলগ্ন হওয়ার জন্যে উপায় দিয়েছেন আমাদের ওই নাম, কিন্তু নিরপরাধে নাম করতে হবে। নাম এবং কৃষ্ণ আলাদা জিনিস নয়, নাম বিগ্রহ স্বরূপ, তিন এক রূপ, তিনে ভেদ নাই, তিন চিদানন্দ রূপ। সেই নাম ব্রহ্ম কে নিরন্তর অনুশীলন করতে বলছেন মহাপ্রভু। প্রথম শিক্ষার স্টকের প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত লক্ষ্য করবেন মহাপ্রভুর নামের মহাত্মেই বলেছেন ওই আটটি শ্লোক। মহাপ্রভু কেউ বলেন মহাপ্রভু নিজ রচিত, মহাপ্রভু নিজে আর কোনো পাওয়া যায় না। আর দু একটা শ্লোক বৈদ্যাবলিতে পাওয়া যায় মহাপ্রভু রচিত উক্ত, কিন্তু আর প্রথমেই তো তিনি বলছেন যে চিত্ত দর্পণ চেত দর্পণ মার্জনাম, নামটি তিনি কি করেন চিত্তরূপ যে দর্পণকে মার্জিত করে দেন। তখন আমরা সৎস্বরূপ পরস্বরূপ দর্শন বা অনুভবের সৌভাগ্য লাভ করতে পারি। নামই চিত্ত দর্পণ পরিমার্জন করেন, সেটাই বলছেন তো প্রথমেই বলছেন চিত্ত দর্পণ। যে চিত্তটাই বন্ধনের কারণ, যখন সে ত্রিগুণের দ্বারা ত্রিগুণের দ্বারা আসক্ত হয় তখন তো সেটা বন্ধন, আর যখন সেই পরম পুরুষের যখন চিন্তায় রত হয় তখনই তার মুক্তি ছাড়া মুক্তি হয়। তাই বন্ধন চিত্তই বন্ধন এবং চিত্তই মুক্তির কারণ। তো সেইটি আমাদের বিশেষভাবে চিন্তার বিষয়। কে নাম গ্রহণ করছি কিন্তু নামেতে তো কোনো উপায় পাচ্ছি না, তো কিছুই হাতে মালা আছে ঠকঠক করছে। আমাদের যে ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা, তিনি বলছেন ঠকাস তো ঠকিস না, ঠকাস তো ঠকিস না, তিনি একটু ইয়ে করে বলতেন আর কি। আমাদের নিজে নিজে ঠকতে চাচ্ছি না, অপরকে ঠকাবো, নিজে ঠকতে চাচ্ছি না। এবারে ঠকঠক করে নাম করলেই তো নাম হয় না, নামের অপরাধ হয়ে যাচ্ছে নানা প্রকারেতে। আমরা দার্শনিক ভাষায় বলছি বটে কিন্তু নানা রকম ভগস্পৃহা ত্যাগস্পৃহা সমস্ত আসছে। স্বতন্ত্র জীবের স্বতন্ত্রতা একটা আছে, স্বতন্ত্রতার অপব্যবহার করছে, এই জন্যে সেটা তো আর সব হচ্ছে না। সেই জন্যে আমরা কিছুদিন নাম ঠাম করে তখন অন্য অন্য মার্গে চলে যাই, ভোগমার্গে চলে যাই, কিংবা ত্যাগমার্গে চলে যেতে ত্যাগটাও ছেড়ে দিয়ে আবার ভোগমার্গে ধরেন, এই সময় নানা রকম উলট পালট হতে থাকে। সুতরাং অপরাধ বিশেষ করে অপরাধের দিকে বিশেষভাবে লক্ষ্য থাকার দরকার, লক্ষ্য না থাকলে মানুষের অধঃপতন অনিবার্য। এই হল নমস্কার। বস্তু নির্দেশ কথাতেই কতক্ষণ একটু একটু বাড়িয়ে বাড়িয়ে বললাম, আর তারপরে তৃতীয় মঙ্গলাচরণ হল আশীর্বাদ। নমস্কার বস্তুতে, সেই পরম বস্তুতে নমস্কার। পরম বস্তুর নির্দেশ করছেন নিরস্ত কুহক সত্য, সেইটি বিশেষভাবে নির্দেশ করছেন বস্তু নির্দেশ। আর নমস্কার করছেন নিগম কল্পতর গলিতং ফলং সুখমুখাদ অমৃতদের সংযুতম পিবত ভাগবতং রসম আলয়ম মুহু রহ রসিকা ভুবি ভাবুকা। এই যে হল আশীর্বাদ করছেন এই বলে, হে রসবিশেষ ভাবনা চতুর্ভক্ত বৃন্দ, হে রসবিশেষ ভাবনা চতুর্ভক্ত বৃন্দ। সেই নিগম কল্পতরু, নিগম হলেন বেদ, নিতরাং গময়তি প্রকাশ হয়তি ধর্মং ব্রহ্মচ, এই জন্য বেদের এক নাম নিগম। ব্রহ্মার চতুর্মুখ হতে চতুর্বেদ নির্গত হয়েছিলেন, সমগ্র বেদ অনুশীলন করে ব্রহ্মা ভক্তিকেই পরম করলেন। যে শ্লোকটা ভুলে যাচ্ছি, সমগ্র বেদ তিনবার তিনি সমগ্র বেদ অনুশীলন করে যত আত্মান রতি ভাবে ভগবানের যে যাতে রতি হয় সেই ভক্তিকেই সমস্ত বেদের সার বলে জানলেন। এখানে বলছেন নিগম বেদরূপ যে কল্পবৃক্ষ, কল্পবৃক্ষ যা চায় তাই পাওয়া যায়, যে বেদরূপ যে কল্পবৃক্ষ
তিনি কি প্রসাদ করছেন, না বেদরূপ কালদুঃখের প্রপক্ষ প্রকৃষ্টরূপে পক্ক ফল হল শ্রীমৎ ভাগবত। সেই ভাগবতটি রসময়। একটা আমরা যেমন দৃষ্টান্ত স্বরূপে দেখি, একটি পাকা আম বা পাকা পেঁপে আমরা যখন কোন একটা লগা গিয়ে করে ক্ষতি পারি করি, আমটা পেড়ে ফেটিয়ে বলতে পারছি না, যখন পারি তখন সেটা পড়ে গিয়ে ফেটে ছাতুনাত হয়ে যায়, তার আটি খোসা সব বাদ দিতে হয়। কিন্তু এক অদ্ভুত ফল, যে রসময় ফল, অখণ্ড রসময় ফল, এটা কেউ তাকে ওই রঙ খুঁচিয়ে লগা টগা গিয়ে পারে নাই। সে নিজে আপনার স্বতঃ পতিত হচ্ছেন রসময়, কিন্তু অখণ্ড রূপে পতিত হচ্ছেন। আবার যখন পতিত হন সুখমুখামৃত দ্রব সংযত হয়ে কথিত হতে সুখপক্ষী, যে ফলটি খায় সে খুব মিষ্ট ফল। সেই মিষ্ট ফল সুখমুখামৃত দ্রব সংযত, সুখের মুখামৃত অমৃত দ্রব সংযত যে ফলটি, রসময় ফলটি, অখণ্ড রূপে অবতীর্ণ হচ্ছেন, স্বতঃ পতিত হচ্ছেন, কেউ তাকে জোর করে পারছে না, তিনি নিজে পতিত হচ্ছেন। নিগম কল্পতর গলিতং পালং সুখমুখামৃত দ্রব সংযত পিবত হে রসভীষ ভাবনা চতুর ভক্তবৃন্দ, তোমরা রসময় ফল ভাগবত, ভাগবত নামক যে রসময় ফল তোমরা নিরন্তর পান করো। একেবারে লয় পর্যন্ত, লয় একটা একটা অর্থ হল আলয়, আলয় হল মুক্তিকে ব্যাপিয়া, একটা আলয় লয়কে ব্যাপিয়া, মুক্তিকে ব্যাপিয়া, অর্থাৎ মুক্তির পরেও ওই মুক্ত কুলের উপাস্যমানম একটা অর্থ। আবার লয় একটা প্রেমের অবস্থা আছে, একটা লয় প্রেমেতে সেই অবস্থা যখন এসে উপস্থিত হয় তখন আর বাহ্য জ্ঞান কিছু থাকে না, সেই অবস্থাটাও পানযোগ্য। তাই বলছেন ওহে রসভীষ ভাবনা চতুর ভক্তবৃন্দ, তোমরা এই নিগম কল্পতরুর যে প্রপক্ষ ফল, যাহা শত শত আপনা হইতে যেটি অবতীর্ণ হয়েছেন অখণ্ড রূপে রসময় রূপে আবৃত হয়েছেন, তোমরা এই ফলকে নিরন্তর পান করো। মুহু রহ রসিকা ভূমি ভাবুকা, রসভীষ ভাবনা, তো রসভীষের ভাবনা চতুর না হইলে হবে না। রসটি হল অপ্রাকৃত রস, এই রসটা জলরস হল, জলরসটাকে করি অতিক্রম করে ব্যতিত্ব ভাবনা বর্তমান, জল চিন্তা সত্যকে অতিক্রম করে ব্যতিত্ব ভাবনার যার চমৎকার ভারব, যে চমৎকার যে পরিপূর্ণ যে ভূমিকা, শুদ্ধ সত্য ভূমিকা আছে, সেখানে এই অপ্রাকৃত রসটি আস্বাদনের বিষয় হয়। কিন্তু জলরস থাকবে, জলরসও থাকবে, আর অপ্রাকৃত রসকে আশ্বাসন করব তা হয় না বাবা। বলছেন ব্যতিক্ত ভাবনা ভাত্ত যত চমৎকার ভারব হৃদি সত্য জলে বারং সদাকে রস মত, সেইটি হল অপ্রাকৃত রস। সেই অপ্রাকৃত রস তার মধ্যে কোন ওই সমস্ত প্রাকৃত রস ভোগাগে এর মধ্যে থাকবে না। সেই অপ্রাকৃত রস সাধন করতে হলে সেই শুদ্ধ সত্যময় হৃদয় চাই। হৃদয়টা শুদ্ধ সত্য কি করে হয় সেটাই বলছেন। অবিস্মৃতি কৃষ্ণ পদ অরবিন্দ ক্ষীণত্রাণে চা সংতনতি সত্যস্ব শুদ্ধি পরমাত্ম ভক্তি জ্ঞানঞ্চ বিজ্ঞান বিরাগ যুক্তম। কৃষ্ণপাদ পদ্মের অবিস্মৃতি, অবিস্মৃতি কৃষ্ণ পদ অরবিন্দ ক্ষীণত্রাণে, সেই অবিস্মৃতি হল নমিনেটিভ। কৃষ্ণপাদ পদ্মের অবিস্মৃতি অর্থাৎ কৃষ্ণপাদ পদ্মের স্মরণ, নাম আদি নাম কীর্তন মুখে মরণ, স্মরণ শ্রবণ কীর্তন আদি মুখে স্মরণ, তাতে কি হবে না? সেই কৃষ্ণপাদ পদ্মের অবিস্মৃতি কি করে না, সংতনতি মঙ্গল বিস্তার করেন, এবং অভদ্র যত সমস্ত অমঙ্গল যা কিছু ভুক্তি মুক্তি সিদ্ধিমান চক্রভৃতি যা কিছু অমঙ্গল গ্রহণ দূর করে দেন। নামই আমাদের সমস্ত সব অনর্থ, নাম গ্রহণ করতে করতে সব অনর্থ দূরীভূত হয়ে যায়। অবিস্মৃতি কৃষ্ণপদ অরবিন্দ ক্ষীণত্রাণে চ সংতনতি, অভদ্র সমূহ দূর করে দিয়ে মঙ্গল বিস্তার করেন। আর কি করেন না, চ সংতনতি সত্যস্ব শুদ্ধি অন্তঃকরণ শুদ্ধ করে দেন,
অন্তঃকরণ না আমি, আমাদের অন্তঃকরণে যে সমস্ত ভক্তি মুক্তি সিদ্ধি বংশ প্রভৃতি আছে সমস্ত অন্তঃকরণ শুদ্ধ করে দেন। সত্যস্য শুদ্ধি পরমাত্ম ভক্তি, ভগবানের যে ভক্তি আত্মা নিত্যাবৃত্তি সেইটা উন্মেষিত করে দেন। পরমাত্ম ভক্তি জ্ঞানঞ্চ বিজ্ঞান বিরাগযুক্ত, বিজ্ঞান হল অনুভূতি সহিত যে জ্ঞান তার নাম হল বিজ্ঞান, এবং বিরক্তি জনিত যে জ্ঞান সেটি উদ্ভাবন করেন। জ্ঞানঞ্চ বিজ্ঞান বিরাগযুক্ত যে জ্ঞান সেটি প্রদান করেন। আমাদের শ্রী চৈতন্য ভাগবত রচয়িতা তিনি নিজেকে পরিচয় দিয়েছেন নিত্যানন্দ প্রভুর শেষ ভৃত্য বলে। সেই বৃন্দাবন দাস ঠাকুর তিনি লিখছেন যে তারি বেদ দধি ভাগবত নবনীত, মথিলেন শুক খাইলেন পরীক্ষিত। তারি বেদকে দধির সঙ্গে তুলনা দিচ্ছেন। তারি বেদ রূপ দধি মন্থন করলেন সুখদেব গোস্বামী, মন্থন করে নবনীত পেলেন, ভাগবত হলেন নবনীত। অর্থাৎ সমস্ত ভাগবত হলেন সমস্ত গ্রন্থের, যেমন বেদ হলেন সকলের মূল, বেদ সদা সিদ্ধ বস্তু, বেদ সাক্ষাৎ ভগবান, বেদ ও নারায়ণ স্বয়ং সাক্ষাৎ নারায়ণ ভগবানই তিনি বেদ রূপে আবির্ভূত। বেদ অপৌরুষীয়, কোন পুরুষ রচিত নন, সেই বেদের কে বেদরূপ যে নিগম কল্পতরু, বেদরূপ যে কল্পতরু কল্পবৃক্ষ তার প্রপক্ষ ফল শ্রীমদ ভাগবত। এই প্রকার যে তাতে কোন প্রকার আর মলিনতা কিছু প্রকার নাই, তিনি অমল প্রমাণ স্বরূপ, তিনি আবির্ভূত হলেন নবনীত। দধি মন্থন করে যেমন নবনীত পাওয়া যায়, এই বেদরূপ দধি মন্থন করে সেই প্রকারকে সুখদেব নবনীত স্বরূপ যে শ্রীমদ ভাগবত রসামৃত তো মহারাজ পরীক্ষিতকে পান করালেন। আবার সেই সুখ পরীক্ষিত সংবাদ শ্রবণ করে সুখমুখে পরিক্রমণ করে উগ্রসেবা সুত নৈমিষারণ্যে তিনি 60,000 শৌনকাদি ঋষিকে সেই ভগবতামৃত বিতরণ করলেন। সেই ভগবতামৃত গুরু পরম্পরাক্রমেতে আমাদের কাছে আসছে। আমরা সেই অমৃত অমৃতের পাত্র হয়েও আমরা অমৃত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। যাতে সেই অমৃত আস্বাদন করতে পারি তার জন্য আমাদের গুরু বৈষ্ণবের কৃপা বিশেষভাবে অন্বেষণ। স্বর্গের দেবতারা তাদের অমৃতের বিনিময়ে যখন বদ্রীনারায়ণেতে বদ্রীনারায়ণ ক্ষেত্রেতে সনকা সনাতন চতুষ্ণ চতুষ্ণ যখন সনত কুমার তিনি যখন ভাগবত ব্যাখ্যা করেন, সেই সময় ভক্তি দেবী তিনি বৃন্দাবনে বৃদ্ধা হয়ে গেছিলেন, এখানে একবারকে খুব ষোড়শী যুবতী রূপ ধারণ করলেন ভক্তি দেবী। তার জ্ঞান বৈরাগ্য এ পুত্রদ্বয় যারা সব বৃন্দাবনে তো একবারে বৃদ্ধ হয়েছিল না, বৃন্দাবনে ভুল হতো বৃন্দাবনে ভক্তি দেবী তিনি ষোড়শী যুবতী, তাদের জ্ঞান বৈরাগ্যের মাতা। কিন্তু তার দুটি ছেলে জ্ঞান বৈরাগ্য তারা আবার বুড়ো হয়ে গেছিল, নারদ তাদের অনেক চেতন করে সাড়া পেলেন না। তারপরে চেতন করবার জন্য তিনি এলেন এখানে সনক সনাতনের মুখে নারদ ভক্তি ভাগবত শ্রবণ করতেন। সেই ভাগবত শ্রবণ করে ভক্তি দেবী এবং তার ছেলে সমস্ত তারা যুবক যুবতী রূপ ধারণ করলেন। সেই সময়তে দেবতারা এসেছেন তাদের স্বর্গের অমৃতের বিনিময়ে এই ভাগবত অমৃত দান করতে। তারা বলছেন না এই অমৃত ভাগবত স্বর্গের অমৃতের সঙ্গে তার তুলনা হতে পারে না, আমরা এই ভাগবত অমৃত তোমরা পাবে না। তো ভাগবত অমৃত দেশে দেবতারা তাঁদের বিচার নিয়ে তারা এই ভাগবত অমৃত আস্বাদন করবার যোগ্যতা লাভ করতে পারেন না। আবার আমাদের স্কন্দ পুরাণেই বোধ হবে শরীর মধুর মথুর মেতন মঙ্গলং মঙ্গলানাং সকল নিগমবল্লী সৎফলং চিত স্বরূপম। এখানে বলছেন সৎ বেদ কল্পবৃক্ষের সৎফল চিত স্বরূপ চিন্ময় চিন্ময় নিত্য ফল ফলস্বরূপ হলেন এই নাম। নামরূপ যে নামামৃত যে সেটি হল
বেদকল্পবৃক্ষের সৎফল, চিনময় নিত্য ফল এখানে বলছেন। নাম কি? মধুর মধুর মেতন মঙ্গলম, সমস্ত মঙ্গলেরও মঙ্গল স্বরূপ। মধুর হতেও মধুর, তথা হতে মধুর, মধুর মধুর ক্রমেতে মধুর হইতে মধুরতর, ক্রমেই মাধুর্য যত গ্রহণ করা যাবে ততই মাধুর্য। আমরা সেই মাধুর্য আস্বাদন করতে পারি না, কিন্তু এই নামেতে মাধুর্য রয়েছে। মধুরং মধুরম এতন মঙ্গলং মঙ্গলানা, সমস্ত মঙ্গলের মঙ্গল স্বরূপ। সকল নিগম বন্ধি, সমস্ত বেদরূপ কল্পল অধিকার, বেদরূপ কল্পল অধিকার চিন্ময় সে নিত্য ফলস্বরূপ। এই শ্রীমৎ ভাগবত কে বলে শ্রীনাম নাম ব্রহ্ম। বেদের বেদের বেদকল্প তরুর এটি বেদকল্প লতিকার নিত্য ফলস্বরূপ হলেন নাম। এই নাম একবার যদি গ্রহণ করা যায় সকলে বৃদ্ধ শ্রদ্ধা সহকারে হোক আর হেলাতে, হ্যাঁ হেলা মানে হলো হয়তো কথা বলতে বলতে হরে কৃষ্ণ বলে উঠল, বা হাই তুলতে তুলতে হরে কৃষ্ণ বলে উঠল, এই করে বলে। কিন্তু নিন্দা নিন্দা সূচক নহে, তাতে কি হয়? শ্রদ্ধা হেলায় বা হইব নরমাত্র, তার নরমাত্রকে এই কৃষ্ণ নাম উদ্ধার করে দেন, এতে দুঃখ বিশ্বাস চাই। এই দেখেন তাহলে ভাগবত হল ফলস্বরূপী বলছেন, রসময় ফলস্বরূপ হলেন ভাগবত। আবার এখানেও বলছেন সেই শ্রীমৎ ভাগবত নামের মহিমাও তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে বলেছেন। আবার শেষে আর সর্বশেষ শ্লোকটি হল নাম সংকীর্তন যশ সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমান স্তং নম আমি হরিং পরম। একবার তাহলে তাহলে বেদের বেদেরও কল্পবৃক্ষের ফলস্বরূপ হলেন, রসময় ফলস্বরূপ হলেন ভাগবত। আবার ওই বেদরূপ কল্পবৃক্ষের কল্পলতিকার সৎফল চিৎস্বরূপ চিন্ময় সৎফল হলেন, নিত্য ফলস্বরূপ হলেন নাম। তাহলে ভাগবত ভাগবতেই সেই নামের মহিমা বিশেষভাবে বলছেন। এই জন্য শ্রীমান মহাপ্রভু শ্রীমদ ভাগবতকেই প্রমাণ শিরোমণি গ্রহণ করে গ্রহণ করে করে নামই তিনি মহাপ্রভু প্রচার করতেন। মহাপ্রভু স্বতন্ত্রভাবে যে কিছু বলছেন না। আর গীতাতেও ভগবান বলছেন যে সমস্ত বেদের বেদ্যবস্তু আমি, বেদ হচ্ছে সর্বহম বেদ্য বেদান্ত কর্তা। শ্রীমদ ভগবত বলে সর্ববেদান্ত সার বলেছেন, বেদান্ত কর্তা ব্যাসাদেরকে আমি, আর বেদের যে প্রকৃত মর্ম আমি জানি। সুতরাং বেদের মর্ম এই কথার দ্বারা ভাগবতের দ্বারা এবং এই পুরাণের যে কথাটা বললাম মধুর মধুমান এবং এটি বলা যাচ্ছে। Guru Maharaj, we spoke so much tonight about offenses, and I just wanted to know, if one makes an offense in his mind, how should he repent that? With what attitude? মানসিক অপরাধ হোক, মানসিক অপরাধ কিভাবে তো মনে যদি কাউকে নিন্দা করে থাকে কিংবা সেইভাবে বলছে সেও সেও যাবে হতে পারবে। মন এটাও যেমন বলেছেন সবই মন কৃষ্ণ পদ আর বিন্দয় কৃষ্ণপদ পদের চিন্তার দ্বারা মন কায় মনোবাক্যের সকলেই হবে, যোগপথ অবলম্বন করতে হবে না। যেমন বলেছেন যমাদেবীর যোগপথ ওই কামলোপ হতমহ মুকুন্দ সেবায় যদ্ধত অসম্পতি, এটা এটা বলছেন। এই আর বলছেন মানে যোগপথ অবলম্বন করে আমাদের যে ইন্দ্রিয় সংযম করতে হবে না, মনকে সংযমিত করা যায় না কিছু যাই, আর যা কিছু হবে এত সর্বং গুরু ভক্ত পুরুষ ঝঞ্ঝটা জয়ের, সমস্ত এই গুরুভক্তির দ্বারা সাধক সমস্ত অনায়াসে এ সমস্ত জয় করতে পারবেন। মন মন প্রভৃতি ইন্দ্রিয় সকল সব জয় করতে পারবেন, অন্য পথ অবলম্বন করতে হবে না। শ্রীমদ ভাগবতই বলেছেন এত সর্বং গুরু ভক্ত পুরুষ ঝঞ্ঝটা জয়ের, যা কিছু মনকে জয় করে অন্য সকল ইন্দ্রিয় যোগের দ্বারা অন্য যে ইন্দ্রিয়কে তাৎকালিকভাবে কিছু কন্ট্রোল করা যেতে পারে, তো সর্বদভাবে করা যায় না। কিন্তু মনকে কোনো উপায়ে মনকে কিছু অসংযত মনকে সংযত করা যায় না, সেই মনকে সংযত হলে গুরুভক্তি একান্ত দরকার। শ্রীমদ ভাগবতের তৃতীয় স্কন্ধে বলা হয়েছে যে ভিজিতের হিসিক পায়ক হৃদান্ত মনস্তুরগম জয় হ যতন্তি যন্তম অতি লোলং পায়ক হৃদ ব্যাসন শতান নেতা সমবহায় গুরুশ্চরণম বনে জয়ী বাজ সন্তকৃত কর্ণধার জলধ। এই কৃষ্ণ দ্বারা শ্রুতিস্তবেতে
এই শ্লোকটি আছে, তার টিকা তো দেখবেন ওই সৎগ্রহ ভক্ত পুরুষ জন আছে। তো বলছেন যে প্রাণায়াম আদি অবলম্বন করে ইন্দ্রিয়কে কিছু পরিমাণে জয় করা যায়, কিন্তু মন রূপে তুরঙ্গম একবার সে পক্ষীরাজ ঘোড়া সে তাকে কিছুতেই সংযত করা যায় না। অন্য কোনো উপায় যোগাযোগ কোনো পন্থা অবলম্বন করে করা যায় না, তাকে সংযত করতে হবে একমাত্র গুরুভক্তি। তার দৃষ্টান্ত দিচ্ছেন বণিক পণ্যদ্রব্য পরিপূর্ণ জাহাজ নিয়েছে কিন্তু নাবিক স্বীকার করে নাই। নাবিক বসে থাকে উত্তর দিকে, নাবিকের এটা কম্পাসটা উত্তর দিকে থাকে, তো সে যেখানে কোন একটা অ্যাঙ্গেল ফার্ম করছে, এই অ্যাঙ্গেলের যে একটা হিডেন রক রয়েছে সেটা বণিক নাবিক দেখে। নাবিক স্বীকার না করলে বণিকের জাহাজ যেমন বিপন্ন হয়ে যায়, সেই প্রকারে গুরুপাদ পদ্মকে গুরুপাদ পদ্ম একমাত্র অবলম্বন আমাদের সদ্গুরু পদ্ম অবশ্য। বলছি বৃন্দাবন ধামে জ্ঞান আর বৈরাগ্য যুবক হলো না কেন? ভক্তিদেবী যুবক হলেন, ভক্তিদেবী তো হলো না। এখানে জ্ঞান বৈরাগ্য যখন ভক্তির সাহচর্য পেলে তখন তখন সকলেই জ্ঞান বৈরাগ্য হইতে পারেন। ওখানে তো যে ভক্তির ইয়ে পেলেন কিনা সেখানে হলো, এখানে জ্ঞান বৈরাগ্যের এখানে তো বৃদ্ধাবস্থা। আর ওখানে তো যে যখন ভাগবত অমৃত পান করলেন, পান করলেন তখন সকলেরই সমান অবস্থা হইল। মানে ভক্তি মুখ নিরীক্ষক কর্মযোগ জ্ঞান বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রবেশিত জন পাশু বৈরাগ্য জ্ঞান অহেতুক ভক্তির পুত্রোদ্বয় ওখানে শুনছেন তো। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, এ ছাই গো সাই জবে